হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ফুড ওয়ার্ল্ড। আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, যেটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং এটা আমাদের ওজন কমাতেও হেল্প করে। তাহলে চলুন দেখি। আজকের রেসিপিটি হলো বাঁশের কোরল ভাজা। এই কোরলগুলোকে উপরের যে খোসাগুলো আছে সেগুলো ভালোভাবে খুলে নিতে হবে। কোরলগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগছে আলু। আলুটিকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি একটি আলু নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেলটি গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি এখানে এড করছি রসুন কুচি। রসুনগুলোকে আমি হালকা ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি একটি রসুন এবং একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আমার রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব বাঁশের কোরল। আমি বাঁশের কোরল এবং আলুর দুটোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারাও এগুলোকে সেদ্ধ করে নেবেন, তাহলে ভালো হবে। এবার দিয়ে দেব লঙ্কা কুচি। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আমি অল্প সময় ঢাকা দিয়ে দেব, তাহলে একটু সিদ্ধ হয়ে যাবে। ঢাকা তুলে দিলাম। এখন আবার ভালোভাবে একটু নেড়ে দেব। আমি এখন আরেকটু সময় ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। এবার আমি এগুলোকে আরেকটু সময় ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন আমাদের বাঁশের কোরল ভাজা রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আবার দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে।